মাত্র 20,000 টাকা বাজেটে যারা একটা পিসি বিল করার কথা ভাবতেছেন তাদের জন্য এই ভিডিওটা। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি যে বিলটা দেখাবো এটাতে আপনার মোটামুটি সব ধরনের কাজ লাইক গেমিং, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ লো টু মিডিয়াম সেটিংসে ইজিলি স্মুথলি করতে পারবেন। সো 20,000 টাকা বাজেটে অলরাউন্ডার একটা পিসি হবে। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন থ্যাংক ইউ সো মাচ। প্রসেসর হিসেবে চুজ করছি AMD Athlon 2000 GE এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 7,000 টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনার 2 কোর 4 থ্রেড পেয়ে যাবেন, যেটাতে আপনার মোটামুটি মাল্টিটাস্কিং কাজগুলো করতে পারবেন। এছাড়াও 3.2 GHz ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার মোটামুটি সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি ভিউস্টারের B450 MHP এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 6,000 টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার 2টা র্যাম স্লট পেয়ে যাবেন, PCIe Gen 3 SSD সাপোর্ট পেয়ে যাবেন, অর্থাৎ পিসি পারফরমেন্স ফাইন অসাধারণ। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 6,000 টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি পিওনে অ্যাক্সেলারেটে গেমিং 8GB DDR4 এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2,100 টাকা। সো এই র্যামটাকে চুজ করার কারণ দেখতে পাচ্ছেন বেশ ভালো মানের হিটসিং দেওয়া আছে, যেটা র্যামের ওভারহিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়াও এটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি জিএল জেনি J3 256GB SATA এসএসডি। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এতে আপনার 470 থেকে 520 MBps এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়াও এটার সাথে 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। স্কেচিং হিসেবে চুজ করছি বেলটপের মাইক্রো এটি স্কেচিং, এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 3200 টাকা। সো এই স্কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার 3টা RGB ফ্যান পেয়ে যাবেন, সামনে 2টা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। এছাড়া এটা চুজ করার মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে 200 ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সো গাইস, আমাদের এই বিলটা যেহেতু একটা পাওয়ার হাঙ্গরি না, লাইট ওয়েট, এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা এনা সবগুলো কম্পোনেন্টস কে করতে করলে প্রাইস আসবে 20,049 টাকা। সো আপনি যদি সেম পিসিটা বিল করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান। এই স্ক্রিনশটটা যে কোন দোকানদারকে দেখাইলে আপনাকে সেম পিসিটা বিল করে দিবে। কারণ আপনার কত টাকার পিসি বিল দরকার সেটা আমাকে কমেন্টে বলুন। পরবর্তী ভিডিওতে আপনার বাজেট অনুযায়ী পিসি বিলের ভিডিও আপলোড করার চেষ্টা করব।